আমার জন্মান্ধ মাকে বাবা ভালোবেসে বিয়ে করেছিল। লোকে বলতো অবিনাশটা বড্ড ভালো। সকালবেলা আমাদের বাগান থেকে বাবা একটা গেরুয়া রঙের দোপাটি তুলে এনে মায়ের খোপায় পরিয়ে দিয়ে বলতো, খুশি, এটা ঠিক তোমার মতো। তখন মায়ের অবুঝ চোখের পাতা ধান পাতার মতো তীর তীর করে কাঁপত। কেমন করে অমন রং চিনতে পারতো মা? সন্ধেবেলা যখন ঝাঁকড়া কদম গাছটার মাথায় মেরিলিন মনোরর চোখের মতো চাঁদ উঠত, বাবা তার একটা বড়া ভয় হাত রাখতো আমার কাঁধে। মায়ের শাখা পড়া ডান হাতটা আর এক হাতে নিয়ে বাবা সমগ্র সন্ধেটা রবীন্দ্রনাথ গিয়ে শোনাতো আমাদের। তখন আমলকি পাতার মতো কেঁপে উঠত মায়ের চোখের পাতা। মা যে কেমন করে শাখার সাদার মতো গানও দেখতে পেত। প্রতিপদের লাজুক অন্ধকারে মাকে হাতে ধরে ডাহুক ডাকা দিঘি পাড়ের মাঠে নিয়ে গিয়ে আলেয়া চেনাতে চেনাতে বাবা বলতো, খুশি, আমি তোমাকে একদিন আলো চেনাবো। মা আকাশের লুব্ধকের ভঙ্গিতে বাবার পায়ের কাছে হাঁটু গেড়ে বসত। কেমন করে আলো আধারের তফাৎ করতো মা। আমার জন্মেরও আগে মা যখন যুবতী, বাবা কেমন করে মাকে ভালোবাসতো আমি দেখিনি। যখন মায়ের মধ্যে আমি বন্যার জল হয়ে বেড়ে উঠছি, তখন সন্ধেবেলা বসুন্ধরার মতো মায়ের ভরন্ত পেটের উপর জ্যোৎস্না মাখিয়ে দিত বাবা। মায়ের অক্ষয় সিঁদুর ব্রত মিথ্যা প্রমাণ করে যেদিন সন্ধেবেলা বাবা চলে গেল, সেদিন পূর্ণিমা ছিল। কে যে মেঘ দিয়ে চাঁদটাকে ঢেকে দিয়েছিল কে জানে। সেদিন গোটা রাতটা আমি আর মা পাগলের মতো আকাশ ঢুড়ে চাঁদ খুঁজতে খুঁজতে বাবার শ্মশান যাত্রা দেখেছি। এই পূর্ণিমা, গেরুয়া রঙের দোপাটি, রবীন্দ্রনাথ, ঝাঁকড়া কদম গাছ, ধান পাতা, আলেয়া, মেরিলিন মনোরর চোখের মতো চাঁদ, অক্ষয় সিঁদুর ব্রত, আমার বড়া ভয় বাবা, বসুন্ধরার মতো ভরন্ত মা, বাবার শ্মশান যাত্রা, সবই আমাকে চিনিয়েছে আমার জন্মান্ধ মা। তারপর আমি আর আমার মা ভিক্ষাব্রত সম্বল করেছি। দেখুন দেখুন, ওই যে এক জন্মান্ধ মায়ের হাত ধরে পৃথিবী চিনতে বেরিয়েছে এক জন্মান্ধ ছেলে।